বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ মিস করবা না। দেখো আমি কোথায় যাচ্ছি। এক ভাইয়া আমাকে ফোন দিছে, তার সেলাই মেশিনটা নষ্ট। কি সমস্যা আজকে তোমাদের সামনেই দেখাবো, এবং এই ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু শিখতে পারবা। তো কেউ মিস করবা না। তো চলো একটু দেখে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি ভাইয়া। আপনি আসলে আমাকে ফোন দিছিলেন অনেকবার, তবে আমি তো ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারি নাই। তবে আসলে আপনার সেলাই মেশিনটা আসলে অ্যাকচুয়ালি কি সমস্যা, এটা একটু বলেন। আসলে আমি আমার মেশিনটাকে চালাচ্ছিলাম, তখন দেখি আমার মেশিনের নিচের সেলাইটা লুজ হয়। তো আমি টাইট নিচের দিছিলাম। এটাকে টাইটও দিছিলাম, তারপর দেখি এটা ঠিক হচ্ছিল না। তো তাই আপনাকে আমি ফোন দিছিলাম এটার জন্য। ওকে, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, তোমাদের সামনেই দেখাবো যে আসলে সমস্যাটা কি ছিল। তো এই সমস্যাগুলো আমাদের সেলাই মেশিনের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে, এবং কি আমাদের আমরা এই সেলাই মেশিন গুলাই প্রতিটা ঘরে ঘরেই রয়েছে, কিন্তু আমরা আসলে ছোটখাটো সমস্যার জন্য আমরা কিন্তু সমাধান করতে পারি না। যেমন এই যে ভাইয়া আমাকে ফোন দিচ্ছে, শুধু সামান্য টেনশন খারাপ। তো কেন টেনশন খারাপ হচ্ছে আর কেন ঠিক হচ্ছে না, এটা তোমাদের সামনেই আমি তুলে ধরতে চাই। এবং সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। এবং ভিডিওটা যদি একটু উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে ভাইয়ার মেশিন এইটা। তো আসলে মেশিনটা বলছে আমাকে সেলাইটা, নিচের সেলাইটা লুজ হয়। তো কেন হয় এইটা তোমাদের সামনেই আমি তুলে ধরতে চাই। তো আমি একটু চালাইয়ে তোমাদের দেখাবো যে আসলে কি সমস্যার জন্য আমাকে দিছে। বন্ধুরা, তোমাদের আসলে আমি একটু সেলাই করে দেখাবো যে আসলে মেশিনটা কি সমস্যা। এই সুতাটা আমি কিন্তু একেন ভাবে আবার লাগাই নিব, কারণ সুতা লাগানোর ক্ষেত্রে অনেক সময় সুতাটা পেঁচকেও টেনশন খারাপ, টেনশন লুজ হয়ে থাকে। তো এই জন্য আমি পুরোপুরি সুতাটা লাগাই নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু চালাই দেখবো তোমাদের সামনেই যে নিচের সেলাইটা কি পরিমাণ লুজ হয়। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো তোমরা, কি সেলাই হচ্ছে, এই যে দেখো, মানে নিচের সেলাই একেবারে লুজ হয়েছে। তো সে কিন্তু ভাইয়া বলছিল যে এইখানে টাইট দিতে দিতে, মানে খুবই টাইট কিন্তু সে দিছে এখানে টাইট, ঠিক আছে। তারপরেও তার নিচের সেলাইটা লুজ, সেটা সমাধান হয়নি। তো আসলে অ্যাকচুয়ালি এই সমস্যা কিসের জন্য, এইটা তোমাদের দেখাবো। তো দেখো, কোনো পরিবর্তন কিন্তু নাই, সেলাই কিন্তু নিচেরটা লুজই আছে। তোমাদের একটা ম্যাজিক দেখাবো। এই ম্যাজিকটা আসলে অনেকে, দেখো এই সুতাটা কিন্তু এত টাইট দিছে ঠিক আছে, কিন্তু সুতা কিন্তু লুজই লুজ। সুতাটা এই যে দেখো কানি, সুতা কিন্তু লুজ। এ কিন্তু প্রচুর টাইট দিছে, এভাবে এভাবে টাইট দিতে দিতে কিন্তু সুতা কিন্তু সেই লুজই রয়ে গেছে, কিন্তু সুতাটা কিন্তু টাইট হয়নি। তো এইটা অনেক ক্ষেত্রে তোমাদের এই সমস্যাটা হলে, তোমরা প্রথমে সুতাটা চেক করবা এইভাবে টান না। সুতাটা টানি দেখবা যে সুতা লুজ থাকে, লুজ হলে কিন্তু নিচে সেলাই লুজ হবে। এই যে দেখো এত লুজ, কিন্তু প্রচুর টাইট, টাইট হইলেও কিন্তু কি সুতা কিন্তু লুজ আসে। তোমরা এখানে দেখো, এই যে এখানে অনেক সময় ময়লা বাজে, এখানে ভিতরে ময়লা বাজে, দেখো এত টাইট দিছে তারপরেও সেলাই কিন্তু নিচের সেলাইটা লুজ হয়। তো এই যে দেখো এখানে ময়লা আছে, দেখো এই কত আগের ময়লা, দেখো তোমাদের দেখাই। এই যে দেখো, এই এই যে দেখো কতখানি ময়লা। এই এই যে দেখো, দেখছো, এই এই সুতা, এই সুতা বাইজা, এই যে দেখো, ওই যে এখনো ময়লা আছে, দেখছো, এই দেখো তোমরা। এখন দেখো সুতা কিন্তু এই ময়লার কারণে কিন্তু সেলাইটা আমার, সেলাই নিচের সেলাইটা লুজ হয়েছে। তো এখন আমি আবার তোমাদের সামনেই চালাবো, যে দেখবো কোথায় সমস্যা এখন। এই যে দেখো, এখান থেকে চালাই, এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের চোখেই দেখো যে এখন সেলাইটা, নিচের সেলাইটা একেবারে 100% ক্লিয়ার আছে, 100% ক্লিয়ার আছে বন্ধুরা। এখন সেলাই এই দেখো, আর আগের সেলাই কিন্তু এই, দেখছো কতখানি পরিবর্তন হয়েছে। এবং
কি কারণ হয়েছে তোমাদের চোখের সামনেই কিন্তু আমি সমস্যাটা দেখাইছি। এখন দেখো এখানে একটু সমস্যা আছে, উপরের সেলাই কিন্তু গিট গিট আছে, হালকা গিট গিট। এইটা কেন? এই যে দেখো, এই যে ববিনের সুতাটা কিন্তু একেবারে লুজ, এই যে ববিনের সুতাটা একেবারে লুজ, এই কারণ কিন্তু উপরের সেলাইটা একটু গিট গিট আসে। এই যে দেখো একটু গিট গিট আসে। এই এই গিট গিটটা ঠিক করার জন্য তুমি এই ববিন কেসটা খুলে নিবা। এই যে ববিন কেসটা খুলে নিবা, এই দেখো একেবারে লুজ। এইটা এভাবে থাকবে না। এটা কি করবে, এই যে না একটা স্ক্রু আছে, এই দেখো এই আঙ্গুলের নখের সাহায্যেও কিন্তু এটা টাইট দিতে দেওয়া যায়। এই যে দেখো আমি দিই, এই তোমরা এভাবে একটু টাইট দিয়ে নিবা। আর যাদের স্ক্রু ড্রাইভার ছোটটা আছে তবে তারা তুমি স্ক্রু ড্রাইভারটা একটু লুজ দিয়ে নেবা। ঠিক আছে, এই যে একেবারে রিল্যাক্স থাকবে। বুঝতে পারছো? এই যে দেখো এভাবে বাইজে থাকবে সুতোটা, এইটা হইলে তোমার সঠিক নিয়ম। এই যে ববিনের সুতো অ্যাডজাস্ট। এখন তো দেখো তোমাদের সামনেই আমি আবার চালাইবো। এই যে দেখো, এই যে এখন তোমাদের সামনেই দেখাবো এই যে সেলাই গিট গিট আছে, আর এইটা কিন্তু একদম ক্লিয়ার সেলাই। এই যে দেখো এই সেলাইটা একেবারে ক্লিয়ার, এবং উপরেও ক্লিয়ার, বাট নিচেও একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই। উপরে নিচে, উপরে নিচে ক্লিয়ার। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আমি কিন্তু চালাই দেখাইলাম। এই যে দেখো তোমাদের সেলাই, এই যে প্রথম সেলাইটা কিন্তু এইরকম লুজ হয়েছে। লুজ হয়েছে কারণ কি, কারণ কি সমস্যা তোমাদের চোখের সামনেই কিন্তু সমস্যাটা সমাধান করলাম। তো ভাইয়া আপনাকে একটু বলবো যে আসলে দেখেন এইটুক সমস্যা ছিল আপনার মেশিনটা। তো এই মেশিনটা আসলে যে ভিতরে যে পাতির ভিতরে যে আপনার ময়লাটা বেজেছিল, ওইটা কি আপনি আসলে চোখে দেখেন নাই? না ভাই, আসলে আমি খেয়াল করি না যে এভাবে এখানে ময়লা বেজেছিল, তাই আসলে এই সমস্যাটা হয়েছে। তাই আপনাকে অনেক ধন্যবাদ আমার এই সমস্যা সলভ করার জন্য। ধন্যবাদ ভাই। ধন্যবাদ আপনাকেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।